হ্যালো বন্ধুরা, আমি শান্তনা। গরমের একটা অন্যতম ফুল হলো পত্তুলিকা। আমার পুরনো পত্তুলিকার কাটিং থেকে আমি কিছু কাটিং লাগিয়েছি, চলো সেগুলো দেখাই। এইটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, আর এই দেখো একটা দুটো গাছের মতন লাগিয়েছি। এই পটটা আমি আজকেই রেডি করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু পত্তুলিকা গাছটা খুব কমই মাটি লাগে, অল্প মাটিতে খুব সুন্দর বেড়ে ওঠে, তাই আমি এই ধরনের ছোট ছোট পট ব্যবহার করেছি। আর আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা ফ্রেন্ডস, ভালো থেকো সবাই, টাটা।